বন্ধুরা আপনারা কি জানেন পৃথিবীর সবথেকে চালাক এবং সুন্দর দেখতে এই তোতা পাখির জন্ম কিভাবে হয় এবং জন্মের পর কিভাবে বেড়ে ওঠে একটি তোতা পাখি আর এরা মানুষের মতো করে কথা বলতে শিখে কিভাবে। বন্ধুরা আজকে আমরা জানব তোতা পাখির জীবন চক্র সম্পর্কে। বন্ধুরা বর্তমানে পৃথিবীতে পাওয়া সবথেকে কমন পাখি হলো তোতা পাখি। আর এই পাখি দেখতে এতটাই সুন্দর হয় যে সারা দুনিয়াতে এই পাখিকে সবথেকে বেশি বাসাতে পোষা হয়। এক গবেষণা থেকে জানা যায় বর্তমানে এই পৃথিবীর মোট তোতার মধ্যে 50% তোতা জঙ্গলে বসবাস করে আর বাকি 50% তোতা মানুষের বাড়িতে খাঁচায় বন্দী এবং পোষা পাখির রূপে রয়েছে। তবে বর্তমানে সারা বিশ্বে তোতার 398টি প্রজাতি পাওয়া যায়। মলিকুলার স্টাডি থেকে জানা যায় যে তোতার উৎপত্তি আজ থেকে প্রায় 59 মিলিয়ন বছর আগে হয়েছিল, কিন্তু প্রায় 20 থেকে 25 মিলিয়ন বছর আগে এই তোতা পুরোপুরিভাবে একটি তোতার রূপে বিকশিত হয়েছে, যেখানে 11 থেকে 14 গ্রাম ওজনের পৃথিবীর সবথেকে ছোট তোতা বা ফেস্ট পিগমি প্যারট থেকে শুরু করে 2 থেকে 4 কেজি ওজনের পর্যন্ত কাকাপো প্যারট অন্তর্ভুক্ত। বন্ধুরা আজ পৃথিবীতে রেইনবো লরিকিট, ক্রিমসন রোজেলা, ব্লু ফ্রন্টেড অ্যামাজন প্যারট, রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও এমন অনেক সুন্দর সুন্দর তোতা পাওয়া যায়, কিন্তু এই সকল তোতার 398 প্রজাতির মধ্যে মাত্র 9টি প্রজাতি বাসা তৈরি করতে পারে। অন্যদিকে কাকাপো তোতা জমিতেই বসবাস করে, কেননা এইটাই তোতার একমাত্র এমন প্রজাতি যে উড়তে পারে না কিন্তু খুব দ্রুত দৌড়াতে পারে। এই তোতা ছাড়া বাকি সকল তোতা গাছের কোঠর বা পাথরে থাকা গর্তের মতো জায়গাতে নিজেদের কলোনির সাথে বসবাস করে আর নিজেদের প্রজনন করে। বন্ধুরা একটি তোতার মিলনের প্রক্রিয়ার শুরু মিটিং কজ এবং মিটিং ডান্সের মাধ্যমে শুরু হয়, যেখানে পুরুষ তোতা আওয়াজ করে এবং ডান্স করে মহিলা তোতাকে আকৃষ্ট করার চেষ্টা করে। পুরুষ তোতা যখন মহিলা তোতার সম্মতি পায় তখন এই দুজনের মিলনের প্রক্রিয়া শুরু হয়। মিলনের এই প্রক্রিয়া শুরু হওয়ার পর মহিলা তোতার শরীরে ডিম বিকশিত হতে শুরু হয় আর কিছুদিনের মধ্যেই যখন মা তোতা ডিম দেওয়ার জন্য তৈরি হয়ে যায় তখন সে গাছের কোঠর বা বাসার মতো সুরক্ষিত স্থানে 2টি থেকে শুরু করে 8টি পর্যন্ত ডিম দেয়। ডিম দেওয়ার পর মা তোতা সেই ডিমের দেখাশোনা করে আর তারপরে এই তোতার যুগল এই ডিমে তা দেওয়া শুরু করে যাতে ডিমের ভিতরে ভ্রূণ বিকশিত হয়। আর এভাবেই ডিমগুলোকে ক্রমাগত 3 থেকে 4 সপ্তাহ তা দেওয়ার পর এই ডিমগুলো থেকে বাচ্চা বের হয়ে আসে আর নিজের জীবন চক্রের তৃতীয় পর্যায় অর্থাৎ হ্যাটসিং স্টেজে চলে আসে। হ্যাটসিং স্টেজে এই বাচ্চার চোখ বন্ধ এবং শরীর দুর্বল থাকে। এখন এরা নিজের পায়ে দাঁড়াতেও পারে না। অন্যদিকে এদের খাবারের জন্য সহজেই হজম করা যায় এমন খাবার খাওয়ানো হয়। বন্ধুরা তোতা একটি অমনিভার্স প্রাণী। সে ফল, বীজ, সবজি থেকে শুরু করে পোকামাকড়কেও নিজের খাদ্য হিসাবে গ্রহণ করে। নিজের বিভিন্ন প্রজাতির ভিত্তিতে হ্যাটসিং স্টেজে 3 থেকে 5 দিন থাকার পরে এদের জীবনচক্রের তৃতীয় পর্যায় অর্থাৎ নেস্টলিং স্টেজে চলে আসে। নেস্টলিং স্টেজে এদের চোখ পুরোপুরিভাবে খুলে যায় আর এখন এরা নিজের পায়ে দাঁড়াতে শুরু করে। বন্ধুরা নেস্টলিং স্টেজ থেকেই তোতার শরীরে পাখা গজানো শুরু হয়। নেস্টলিং স্টেজে প্রায় 10 থেকে 14 দিন থাকার পর এরা নিজের জীবন চক্রের চতুর্থ পর্যায় অর্থাৎ ফ্রেজলিং স্টেজে চলে আসে। ফ্রেজলিং স্টেজ একটি তোতার জীবন চক্রের সেই সময় যখন এদের শরীরে প্রথমবারের মতো পুরোপুরিভাবে পাখা গজায় আর এই পাখা পুরোপুরিভাবে গজাতে প্রায় 4 থেকে শুরু করে 15 সপ্তাহ পর্যন্ত সময় লাগে। এদের বিভিন্ন প্রজাতির উপর ভিত্তি করে এদের রং ভিন্ন ভিন্ন হয়। ফ্লেজলিং স্টেজে একটি তোতা উড়তে শিখে এবং নতুন নতুন জায়গার পর্যবেক্ষণ করে আর জীবনযাপন করার বিভিন্ন কৌশল শিখতে শুরু করে। যদিও এদেরকে এখন দেখতে একটি প্রাপ্তবয়স্ক তোতার মতোই লাগে, কিন্তু এরা আকারে অনেক ছোট হয় আর শরীরে গজানো নতুন পাখার জন্য এদেরকে সহজেই চেনা যায়। বন্ধুরা যদিও ফ্লেজলিং স্টেজে এরা উড়তে শিখে, কিন্তু এরা এখনো খাবারের জন্য নিজের বাবা মায়ের উপরই নির্ভরশীল আর বেড়ে ওঠার এই চক্রে ধীরে ধীরে সে নিজের জীবনের 5ম পর্যায় অর্থাৎ উইংলিং স্টেজে চলে আসে। উইংলিং স্টেজে তোতা পুরোপুরিভাবে নিজের উপর নির্ভরশীল হয়ে যায়। খাবার এবং তাপ পাওয়ার জন্য এরা এখন এদের বাবা মায়ের উপর নির্ভরশীল নয়, বরং এরা এখন নিজেদের খাবার নিজেই জোগাড় করে আর খাবার হিসাবে ফল, বীজ, সবজি সহ আরো অনেক ধরনের জিনিসকে নিজের খাদ্য হিসাবে গ্রহণ করে। বন্ধুরা উইংলিং স্টেজে 10 থেকে 25 সপ্তাহ থাকার পর এই পাখি তার জীবন চক্রের 6ষ্ঠ পর্যায় অর্থাৎ জুভেনাইন স্টেজে চলে আসে। বন্ধুরা জুভেনাইন স্টেজ সেই সময় যখন এরা পুরোপুরিভাবে প্রাপ্তবয়স্ক হয়। এখন এরা তাদের দলের সাথে দূর দূরান্তের এলাকায় খাবার সংগ্রহ করতে চায় আর নতুন নতুন পদ্ধতি শিখতে শিখতে সময়ের সাথে সাথে এরা অনেক বড় হয়ে ওঠে
অ্যাডাল্ট স্টেজে তোতার শরীর মজবুত এবং গাঢ় রঙের হয়। এখন এরা প্রজনন প্রক্রিয়ায় অংশ নিতে পারবে, যে প্রক্রিয়ায় এরা নিজেরাই জন্মেছিল। বন্ধুরা, তোতা তার পুরো জীবনে নিজের কলোনি এবং নিজের পরিবারের সাথে থাকতেই পছন্দ করে। বন্ধুরা, পাখির এই প্রজাতি এতটাই স্মার্ট হয় যে এরা নিজেদের মধ্যে কথা বলার জন্য বিভিন্ন শব্দ এবং ডাকের ব্যবহার করে। এরা জঙ্গলে থাকা অন্যান্য পশু পাখির আওয়াজ পর্যন্ত নকল করতে পারে। The pretty songbirds? How about a rooster? এমনকি জঙ্গলে আসা বিভিন্ন প্রকার মেশিন এবং হর্নের আওয়াজকেও এরা হুবহুব নকল করতে পারে। How about a knock at the door? এমনকি বাসাবাড়িতে থাকার সময় এরা কুকুর, বিড়াল এবং বাচ্চাদের কান্নার আওয়াজ পর্যন্ত হুবহুব নকল করতে পারে। এমনকি এরা যদি মানুষের সংস্পর্শে থাকে তাহলে এরা মানুষের মতোই কথা বলার পাশাপাশি মানুষের মতো বিভিন্ন কাজকর্মও করতে পারে। বন্ধুরা, একটি গবেষণা থেকে জানা যায় তোতা পাখিকে ভালোভাবে ট্রেন করালে কিছু কিছু তোতা পাখি মানুষের 3 থেকে 5 বছর বয়সী বাচ্চার মতো বুদ্ধিমান হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং এরপরে আপনি কোন প্রাণীর জীবনচক্র সম্পর্কে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্ট রিসার্চে নতুন হয়ে থাকেন এবং এমন ইন্টারেস্টিং ভিডিওগুলো মিস না করতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।